বিসমিল্লা প্রভুর নাম আরম্ভ প্রথমে, আদ্যমূল শির সেই শোভিত উত্তমে। প্রথমে প্রণাম করি এক করতার, যেই প্রভু জীবদানে স্থাপিল সংসার। করিল পর্বত আদি জ্যোতির প্রকাশ, তারপরে প্রকটিল সেই কবিলাস। সৃজিলেক আগুন পবন জল ক্ষিতি, নানা রঙ্গ সৃজিলেক করে নানা ভাতি। সৃজিল পাতাল মহী স্বর্গ নরক আর, স্থানে স্থানে নানা বস্তু করিল প্রচার। সৃজিলেক সপ্তমহী এ সপ্ত ব্রহ্মাণ্ড, চতুর্দশ ভুবন সৃজিল খণ্ড খণ্ড। সৃজিলেক দিবাকর শশী দিবা রাতি, সৃজি পদ্মাবতী লেক। সৃজিলেক নক্ষত্র নির্মল পাতি পাতি, সৃজিলেক সুশীতল গ্রীষ্মরৌদ্র আর, করিল মেঘের মাঝে বিদ্যুৎ সঞ্চার। সৃজিল সমুদ্র মেরু জলচর কূল, সৃজিল শিপিতে মুক্তা রত্ন বহুমূল। সৃজিলেক বন তরু পক্ষী নানা স্বাদ, সৃজলেক নানা রোগ নানা ঔষধ। সৃজিয়া মানব রূপ করিল মহৎ, অন্ন আদি নানা বিধি দিয়াছে ভোগেত। সৃজিলেক নৃপতি ভুঞ্জর সুখে রাজ, হস্তি অশ্ব নর আদি দিছে তার স্বাদ। সৃজিলেক নানা দ্রব্য এ ভোগ বিলাস, কাকে কল্ল ঈশ্বর কাহাকে কল দাস। কাকে কল্ল সুখ ভোগ সদত আনন্দ, কেহু দুঃখী উপবাসী চিন্তাযুক্ত ধন্দ। আপনা প্রচার হেতু সৃজিল জীবন, নিজ ভয় দর্শাইতে সৃজিল মরণ। কাকে কল্ল ভিক্ষুক কাকে কল্ল ধনী, কাকে কল্ল নির্গুণা কাহাকে কল্ল গুণী। সুগন্ধি সৃজিল প্রভু স্বর্গ আকলিতে, সৃজিলেক দুর্গন্ধ নরক জানাইতে। মিষ্টরস সৃজিলেক কৃপা অনুরোধ, তিক্তকটু কষা সৃজি জানাইল ক্রোধ। পুষ্প মধু গণিত আকার, সৃজিয়া মক্ষিকা কল্ল তাহার প্রচার। সুরাসুর রাক্ষস গন্ধর্ব অপ্সর, কীট পিপীলিকা আদি যত চরাচর। বসতি অঙ্কুর তিন বীর্য উপশম, শ্বাসধারী যত আর স্থাবর জঙ্গম। অষ্টাদশ সহস্র বরণ অনুপাম, ভূপতি বলিতে হইল সিদ্ধি মনস্কাম। এতেক সৃজিতে তিল না হইল বিলম্ব, অন্তরিক্ষ গঠিয়া রাখিছে বিনিস্তম্ভ। কাকে কল্ল নির্বলি কাহাকে বলি আর, হার হস্তে নির্মিয়া করায় পুনিহার। সৃজিতে অনন্তরূপ নাহি বন্ধ ছন্দ, তাহাকে বান্ধিয়া পুনি করে কেশবন্ধ। সেই ধনপতি সর্ব যাহার সংসার, সকলের দেয় দান না টুটে ভাণ্ডার। গুরু করি পিপীলিকা বর সুরাকার, কাকে নাহি বিশ্বময় দিয়াছে আহার। সকলের উপরে তাহার দৃষ্টি আছে, কিবা মিত্র কিবা শত্রু কিবা কাকে নাহি বাছে। হেনদাতা আছে কোথা শুনো জগজন, সবাকে খাওয়ায়ে পুনি না খায় আপন। জীবন আহার দানে করিছে আশ্বাস, সকলের আশা পুরে আপনে নৈরাশ। যুগে করে দান না টুটে ভাণ্ডার, জগজনে যেই দেয় সেই দান তার। আদি অন্ত সংসারেতে সেই এক রাজা, ত্রৈলোক্যের জীব জন্তু করে তার পূজা। সবান পরশে সেই ঈশ্বর, যারে চাহে তারে ছায়া করে রাজ্যধর। নৈরাশ করয় তিলে রঙ্গের প্রমাণ, আর কেহ নাহি তার দোসর সমান। পর্বত করয় রেণু দেখে সর্বলোকে, হস্তিরে করয় পিপীলিকা সমযোগে। যেই ইচ্ছা সেই করে কেহ নাহি জানে, মনোবুদ্ধি অন্ধধন্দ তাহার কারণে। সেই সে সকল গড়ে সকল ভাঙয়, ভাঙিয়া গঠয় পুনি যদি মনে লয়। অলক্ষ্য অবর্ণ অন্তরূপ সেই কর্তা, তাহা হন্তে সে জানয় জগহর্তা। প্রকট গোপত আছে সবাকারে ব্যাপী, ধার্মিক চিনয় তাকে না চিনয় পাপী। তাতে মাতৃদ্বার সুত সকল বর্জিত, দোসর কুটুম্ব নাহি বিপদের হিত। আপনি সৃজক সেই না হয় সৃজন, যেন ছিল তেন আছে থাকিবে তেমন। যেই জন আন ভাবে সেই মুখ অন্ধ, দিনচারি বিলম্বে মরিবে হই অগ্ধ।
যে ইচ্ছায় করিব করিব সেই ভাব, বুঝিতে না পারি কেহ অপচয় লাভ। এহি বুদ্ধি ছিল প্রভু করিয়া যে জ্ঞান, যেন মতে কোরআনেতে করিছে বাখান। বিনি জীবে জয় বিরি করে সর্বকর্ম, জীবহীন কর্তা সেই কে জানিবে মর্ম। অঙ্গ হিয়া বিনে প্রভু কর্ণ বিনে শুনে, হিয়া বিনে ভূত ভবিষ্যৎ সর্বগুণে। চক্ষু বিনে হেরে পন্থ, পাখা বিনে গতি, কোন রূপ সম নহে অনন্ত মূরতি। স্থান বিবর্জিত মাত্র আছে সর্বঠাম, রূপরেখা বহির্ভূত নিরমল নাম। কাহাকে নিমেষে সর্বঠামে ভরিপুর, দৃষ্টিমাত্র নিকটেতে চক্ষু হস্তে দূর। আর যত দিয়া আছে রত্ন অমলিত, নাহি জানে মূর্খতার মর্ম কদাচিত। দর্শন হেতু দিয়া আছে চক্ষু জ্যোতি, শ্রুতি হেতু দিয়াছে শ্রবণ মাঝে শ্রুতি। বাক্যস্বর রস হেতু রসনা প্রসাদ, হাস্য লাগি দর্শন লইতে নানা স্বাদ। সুস্বর নির্বিতে করিয়াছে কণ্ঠদান, হস্তপদ আদি প্রভু দিছে স্থানে স্থান। ভিন্ন রাজ্যে নিযোজিছে সবাকারে, একের কর্তব্য আনে করিতে না পারে। এসব রত্ন পাইয়াছে জনে, তথাপিও দাতার মর্যাদা কেবা জানে। যাহাকে করিছে প্রভু একরতহীন, সেই যে জানায় মর্ম হই অতি ক্ষীণ। যৌবনের মর্ম জানে যার জীর্ণ কায়, সুস্থ মর্ম না জানে অশুদ্ধ যার গায়। সুখ মর্ম সুখে বিনে না জানে রাজন, বন্ধা জানে নাহি জনে প্রসব রোদন। অনেক অপার অতি প্রভুর কারণ, কহিতে অপূর্ব কথা না যায় বর্ণন। সপ্তমহী সপ্তস্বর্গ বৃক্ষপতি মত, সপ্তশূন্য ভরি আদি সজয় বেকত। এ সপ্ত সাগর আদি যত নদ নদী, দিঘি পুষ্করণী কূপ মহি হয় যদি। যত বিধি নবগৃহ আর বৃক্ষ শাখা, যত লোমা বলি আর যত পক্ষী পাখা। পৃথিবীর যত রেণু স্বর্গে যত তারা, জীববস্তু বাস আর বরিখের ধারা। যোগে বসি যদি অস্তুত লেখয়, সহস্র ভাগের এক ভাগ নাহি হয়। সংসারের গুণী যত গুণ প্রকাশিল, এই সমুদ্রের এক বিন্দু না টলিল। বহুগুণ বন্ত স্বামী যেই ভাব হয়, বহুগুণ গাতা গুণী নির্মিষে সজয়। বর্ণন না যায় যার সৃজন অপার, কেমতে বর্ণিব সেই সৃজন তাহার। বুদ্ধির প্রকাশ ঘোর তত দূর নাই, অন্তত কেমতে তোর করিব গোসাই। ভাবিতে চিন্তিতে বুদ্ধি পাই পড়া ভাব, সেই পথে তান্ধ ঘোর মনের সন্ধব। কৃপাময় স্বামী বলি আছে একাকায়, তে কারণে কবিকুল নীতি গুণ গায়। কৃপায় সমুদ্রে যদি উঠিল তরঙ্গ, কুমতি দরিদ্র দুঃখ সে না হয় ভঙ্গ। এই কৃপা কর প্রভু দয়াল চরিত, তোমার সখার গুণ গাহিতে কিঞ্চিত। পূর্বেতে আছিল প্রভু নৈরূপ আকার, ইচ্ছিলেক নিজ সখা করিতে প্রচার। হযরতের ছেফতের বয়ান। নিজ সখা মোহাম্মদ প্রথমে সৃজিলা, সেই সে জ্যোতির মূলে ভুবন নির্মিলা। সে সকল জ্ঞান কথা বহিতে অপার, সম্মুখে পুস্তক কথা আছে অতি ভার। তাহান পীড়িতে প্রভু সৃজিল সংসার, আপনে কহিছে প্রভু কোরআন মাঝার। যেই দীপ জ্যোতিতে উজ্জ্বল ত্রিভুবন, হইল নির্মল জ্যোতি পাতক নাশন। ঘোড়াকার ছিল পন্থ নর পাপ লীন, পুণ্য প্রকাশের হেতু হইল তান দিন। অঙ্গুল ইঙ্গিতে যার চন্দ্র দুই খণ্ড, ঘনমালা যার শিরে ধরে নবদণ্ড। বন মৃগ যাহার লগ্নকা আর প্রিয়া, বনান্তরে যাই লজ্জিত বশ। সাদ উমং দ্বার রূপে গুণে অনুপাম, মহাবুদ্ধি ভাগ্য অনুরেক। দেখিতে সুচারু মুখ, লোকের নয়ন সুখ, যিনি পূর্ণচন্দ্র পরিতেক।
ললাট উজ্জ্বল শশী পীয়ূষব ঋষে হাসি কটাক্ষে মুহিত জবা ফুল সুলোচন প্রভাভানু হেমকান্তি যিনি তনু পদ্ম যিনি চরণ রাতুল সদত মধুর ভ্যাস ক্রোধানলে শত্রুনাশ পাত্রমিত্র তোষয় অসীম ধর্ম যিনি যুধিষ্ঠির দাতা যিনি কর্ণবীর প্রতাপ সমান নাহি ভীম হেম গৃহে রত্নখাট শুদ্ধ সুবর্ণের পাট শ্বেত রক্ত মাতঙ্গ ঈশ্বর হয় গজ পদতল ক্ষিতি করে টলমল অসমুদ্র মহিমা শিখর যবে রাজ্য অধিপতিত আহারে করয়ে গতি রত্ন চতুর্দোল আরোহণ ক্ষণে চড়ি করি কান্ধে চালায়ন্ত নানা ছন্দে যেন ঐরাবত শত্রুসেন শ্বেতবর্ণ ছত্রগণ আবর গগনজন রত্নমুক্তা জড়িত বিস্তর নৃপ সম্ভাষিত আসি একত্র মার্তণ্ড শশী সঙ্গে করি তারক নিয়র নানা বর্ণ নানা ছত্র অর্ধচন্দ্র পরছত্র উপরে চামর শোভাকার বিধূসুর হত ভেষ করি সুকলিত কেশ নৃপস্থানে মাগে পরিহার চলিতে ধুমধুমি বাজে মহকরি কুল সাজে ভাবিয়া লজ্জিত মেঘগণ দেখি নৃপতি দল হীনবাসী নিজ বল ধারারূপে শ্রবয়ে নয়ন চলে অশ্ব গজ ঠাট রুন্ধিয়া মারুত বাট গগনে আবরে পদরেণু তুমি না পরশে ধারা অদ্রসন চন্দ্রতারা দিবসে আলোক হয় ভানু পর্বত ধূলির মতো তনুবৃক্ষহীন পাত জলহীন হয় নাদীস্বর অগ্রগামী সাঞ্চারয় মধ্যতে কর্দম ভয় পাছেগামী ধুলাই ধূসর নানা বর্ণ নৌকা সাজে নাহি সম ক্ষিতি মাঝে গল্লিয়া অগণে ডিঙা রঙে সনুপা নানান ভাতি মচুয়া গোড়াপ পাতি জালিয়া নায়রি নানা রঙ্গে কোষদা আহতি ভাল ফেরাঙ্গি রজশাল ২৭ পাঠলা সংসার সুন্দর খেলরঙ্গী পিক সব শরীরভঙ্গি মগধের নানা বর্ণ আর নৃপতি চরণ যত সুবর্ণমণ্ডিত তত সমুরেখ ঠেকে চক্ষু তারা দিব্যবস্ত্র আচ্ছাদন চামর নাচিতে ঘর স্থানে মুকুতার ছড়া যত ভাও যার শিক্ষা পক্ষী যেন ধরে পাখা ঘৃণায় নাচায় সিন্ধু জলা সম্মুখে ফেলিলে স্বর যায় দূরান্তর যেন চলে চঞ্চলা চপলা যত লোক দণ্ডাধরি বরবদুস্তরকারী করতুলি করে নিষেধন নৃপতির শত্রুশয় একাশর করে ক্ষয় তুমি সব আইস কি কারণ হেন কন্যা অধিপতি দুঃখিত জনের গতি নৃপষষ্ঠ নৃপমহাশয় প্রথম যৌবন কালে তাহাতে মেদিনী পাল অতি পূর্ণ ভাগ্যবশে হয় নানা দেশে নানা লোক শুনিয়া রোষাঙ্গ ভোগ আইসেন্ত নৃপছায়া তল আরবি মিশির স্বামী তুরকি হাবেশি রুমি খোরাসানি উজেক সকল লাহোরি মুলতানি সিন্ধি কাশ্মীরি দক্ষিণী হিন্দি কামরূপী আর বঙ্গদেশী অহুপিহু খুতনচারী কানাই ময়লা বাড়ি অছন্দরী কর্ণাটকাবাসী বহু শেখ সৈয়দজাদা মোগল পাঠান যোদ্ধা রাজপুত্র হিন্দু নানা জাতি অভাষী করমা শ্যাম ত্রিপুরা কুকির নাম কতে কহিব ভাতি আরমানি ওলন্দার ডিনমার ইংরাজ কান্টিমান আর ফানসিস কামভীর ফাসমানি চোলদার নসরানি নানা জাতি আর প্রতঙ্কেজ মগধের যত সৈন্য সর্ববলে অগ্রগণ্য সংখ্যা নাহি কপট অপার মহত্ব অমত্তগণ ছত্রধারী জনে জন শুদ্ধভাবে নৃপ পরিচর হেন মহামহী রাজা নৃপ সবে করে পূজা মিত্রপালে শত্রুর ধতক মর্যাদা কৃপার সিন্ধু অনাথ জনের বন্ধু ন্যায়বন্ধ সংসার রক্ষক অপার মহিমা গুণ কহিতে না পারিপুন আমি অল্প বুদ্ধি অতিশয়
এই সে মনের সাধ সদা করি আশীর্বাদ, জন বৃত্তি উন্নতি বাড়য়। যতকাল চন্দ্রস্বর সংসারেতে ভরিপুর, আয় কৃতি বারুক সদত, শুনি নৃপতির যশ, দেবতা হউক বশ, শত্রুহীন হউক জগত। সমকৃতি মাগনের বয়ান। রাগ যমক ছন্দ যখনে আছিল, বৃদ্ধ নৃপ অধিপতি, যতস্বিনী কন্যারাজ গৃহে উপনীতি, রূপে গুণে সুলক্ষণ, অতি জ্ঞানবন্ত, ধর্মে কর্মে শুভ মর্মে অতি মহন্ত, পরম সুন্দরী কন্যা অতি সুচরিতা, বহু স্নেহ নৃপতি পোষিল রাজি সুতা, বহু ধন রত্ন দিল বহুল ভাণ্ডার, বহুল কিঙ্কর দিল বহু পরিবার, কন্যার শৈশব দেখি ভাবে নরপতি, এতেক সম্পদ সম দিব কার প্রতি। এক মহাপুরুষ আছিল সেই দেশে, মহাসত্য মুসলমান সিদ্দিকের বংশে, নানা গুণ পারক মহত্ব কুলশীল, তাহাকে আনিয়া নৃপ কন্যা সমর্পিল। বৃদ্ধ নরপতি যদি হইল স্বর্গপুরী, সেই কন্যা হইল যেন মুখ্য পাটেশ্বরী। শৈশবের পাত্র দেখি বহু স্নেহ ভাবি, মক্ষ পাত্র করিয়া রাখিল মহাদেবী। এবে তার নাম গুণ কর অবধান, কিঞ্চিৎ কহিব কথা শুনো বুদ্ধিমান। রাজ স্বর্ণমতি ছিল বড়ই ঠাকুর, প্রভাতে মাগিয়া পাইল কুলদেব সুর। অভুস্থানে মাগি পাইল প্রার্থনা করি, তে কারণে মাগন ঠাকুর নাম ধরি। সজীবে থাকিয়া কন্যা মতি মহাশয়, নিজ গুণে পাইছিল বাপের বিষয়। তক্ষণে হইল মহাদেবী মক্ষমন্ত, কয়েক কহিব রূপ গুণের মহন্ত। দুর্বাদল শ্যামতনু মুখ পূর্ণচন্দ্র, দেখিয়া সুহৃদ জন হৃদয় আনন্দ। সুন্দর মগধ পাক মস্তকে শোভিত, নবঘন যিনি যেন চন্দ্রিমা উদিত। দ্বিতীয়বার চন্দ্র যিনি ললাট শিখণ্ড, ত্রিভঙ্গ ভঙ্গিমা ভুরু কামের কোদণ্ড। চালনী দোলনী নেত্র লোভ ফলাচয়, ইঙ্গিতে কটাক্ষ কুল বধূ মনোময়। গৃধিনী নিন্দিত চারু শ্রবণ যুগল, সুকঞ্চু যিনি ভাল নাসিকা কোমল। মৃদুমন্দ মধুর সুন্দর মুখ হাসি, সুধারস মিশ্রিত চপলা সুপ্রকাশী। দর্শন কুমুতাপতি অধর বান্ধুলি, মধুর শ্বশুর ভাসে কোকিল কোকুলি। কম্ভুবর নিন্দিয়া কণ্ঠের পরিপাটি, নির্মল সুচারু বক্ষ সিংহ যিনি কটি। চন্দনের কুন্দে যেন কুন্দিল কন্দর্পে, শত্রুবর্গ নাশ হয় ভুজ যুগদর্পে। সকমল করতল পদ্মনাল তুলো, চম্পক কালকা যিনি সুন্দর আঙুল। শ্বেত নখ পাতি কিবা শশী নিষ্ফলঙ্গ, শ্বেতধারী দান নদী করতল অঙ্গ। গজবর শুণ্ড যিনি সুললিত উরু, লজ্জিত গমনহীন কদলিকা তরু। চক্ষু মুখ্য সমনহে ভাবিয়া কমলে, লজ্জা পাই রহিলেক চরণ যুগলে। প্রভুর সৃজিত রূপ কহিতে অনন্ত, তাহাতে করিল বিধি নানা গুণবন্ত। আরবি ফার্সি আর মঘা হিন্দুয়ানি, নানা গুণে পরাণ সংকেত গাতা গুণী। কাব্য অলঙ্কার গাতা হস্তে নাটিকা, শিল্পগুণ মহৌষধ নানাবিধি শিক্ষা। দেবগুরু ভক্তমিত্র বান্ধব পালক, ইঙ্গিতে বাঞ্ছিত পুরী তোষয়ে যাচক। দানকালে শত্রুমিত্র এক নাহি চিন, সকলেকে দেয়ন্ত আপনা কিবা ভিন। ধর্মভাব সদাচার মধুর আলাপ, না জানতেন কৃপণতা অধর্মিতা পাপ। পরোপকারী অতি দয়াল হৃদয়, হিংসা করি না করেন তো লোক অপচয়। মহাদানী মহামানী মহাসাহসিক, অহিংসক অন্তে শূন্য মর্যাদা অধিক। সেই কিছু নিরঞ্জনে কহিছে কোরামে, সেই কর্ম নিত্যকৃত অন্য নাহি নমে। নিন্দা চর্চা বর্জিত নাহিক শট কথা, সুশিক্ষক জনের খণ্ডায় মনোব্যথা। ওলমা সৈয়দ শেখ যত পরবাসী, পোষন্ত আদর করি মনে স্নেহবাসী। কাহাকে খতিব কাকে করেন তো ইমাম, নানাবিধি দানে সবে পুরে মনস্কাম। নৃপক্রোধে যত লোক হয় ছাত্র করি, তাহার শাসনে ওরি
হয়ন্ত উদ্ধার। গুণের সমুদ্র সাঞ্চরিলে নাহি কূল, আমিহীন বুদ্ধি তার মহিমা বহুল। গুণকৃতি কহিতে না পুরে মনে সাধ, ভাবিয়া চিন্তিয়া মনে করি আশীর্বাদ। দীর্ঘ পরমায়ু হোক শতবিংশ অব্দ, দিগান্তরে পুণ্যশ্লোক গুণকৃতি শব্দ। শুক্লপক্ষ চন্দ্রতুল্য বুদ্ধি হোক যুগ, তাহার গুণেতে হোক দেব সব বশ। চন্দ্র সূর্য আকাশ ধরণী গিরি জল, যতদিন আছে পুণ্য মেদিনী মণ্ডল। নিচল বহুক নাম কৃতির সম্পদ, মনে বাঞ্ছা সিদ্ধি হোক খণ্ডুক আপদ। নামের বাখা নেবে শুনো মহাজন, অক্ষরে কহি ভাবি গুণাগুণ। মানের ম আকার আর ভাগ্যের গকার, শুভযোগে নক্ষত্র আনিল নকার। এ তিন অক্ষরে নাম মাগন সম্ভবে, রাখিলেন তো মহাজনে অতি মনসুরে। আর এক কথা শুনো পণ্ডিত সকল, কাব্যশাস্ত্র ছন্দ্রমূল পুস্তক পিঙ্গল। পিঙ্গলের মধ্যে অষ্ট মহাগুণ মূল, তাহাতে মাগন অব্দে বুঝো কবিকুল। নিধিস্থির কল্পপ্রাপ্ত মগন ভিতর, মগন মাগন এক আকার অন্তর। আকার সংযোগে নাম হইল মাগন, অনেক মঙ্গল ফল পাইতে কারণ। এখনে আপনা কথা কহিব কিঞ্চিত, পুস্তকের সূত্র এবে শুনহ পণ্ডিত। আলাওলের কাব্যের বয়ান। মুল্লুক ফতেয়াবাদ গৌড়তে প্রধান, তথাতে জালালপুর আতি পুণ্যস্থান। বহু গুণবন্ত লোক খলিফা উলমা, কতেক কহিব সেই দেশের মহিমা। মজলিস কুতুব তাহাতে অধিপতি, আমি হীন দিন দান পাত্রের সন্ততি। কার্যহেতু যাইতে পন্থে বিধির ঘটন, হাম্বাদের নৌকা সঙ্গে হইল দর্শন। বহু যুদ্ধ আছিল শহীদ হইল তাতে, রণক্ষেত্রে শুভযোগে আইল মেধাতে। কহিতে অনেক কথা দুঃখ আপনার, রোষাঙ্গে আসিয়া হইলুম রাজ আচোয়ার। বহু মুসলমান সব সঙ্গেতে বৈসন্ত, সদাচার পণ্ডিত কুলীন গুণবন্ত। সবে কৃপা করেন তো সম্ভাষা বহুতর, আলিম ওলমা রহি করেন তো আদর। মক্ষ পাটশ্বরীর আমত্ত মহাজন, সত্যবাদী তৃতীয় ঠাকুর সুমাগন। ভাগ্যোদয় হইল মোর বিধি পরশনে, দুঃখ নাশ হেতু তান সহিত মিলনে। অনেক আদর করি বহু সম্ভাষণে, সদত্ত পোষণত মোরে বস্ত্র অন্নদানে। মধুর আলাকে বশ হইল মোর মন, মধুর আলাকে বশ হইল মোর মন। তান গুণ সূত্র হইল গ্রীভাতে বন্ধন। গুণীগণ থাকন্ত তাহার সভা ভরি, গীত নাট যন্ত্রতন্ত্র রঙ্গ ঢং করি। নানান প্রসঙ্গ কথা কহিয়া শরৎ, তান সভা মধ্যে থাকি হইয়া সভাসদ। একদিন মহাশয় বসিয়া আসনে, নানান প্রসঙ্গ কথা কহে গুণীগণে। কেহ গায় কেহ রায় কেহ খেলে খেলা, সুধাকর বেরি যেন তারাম গণ মেলা। হেনকালে শুনি পদ্মাবতীর কথন, পরম হরিষ হইল পাত্রবর মন। কৌতুকে আদেশ করল পরম হরিষে, পান্থ দ্বিজ রাজে যেন অমিয়া বরিষে। এই পদ্মাবতী রস কথা, হিন্দুস্থানি ভাষে শিখে রচিয়াছে পোথা। রসাঙ্গেতে আন লোক না বুঝে এ ভাষ, পয়ার রচিলে পুরে সবাকার আস। যে হেন দৌলত কাজী চন্দ্রানী রচিল, লঙ্কা রুজির আশরফে আজ্ঞা দিল। তেন পদ্মাবতী রচ মোর আজ্ঞা করি, হেন কথা শুনি মনে বহু শ্রদ্ধা করি। তাহার আদেশ মান্য পুরিয়া মস্তক, অঙ্গীকার কইল আনি রচিতে পুস্তক। বিম্বসী চাহিল পাছে আজি অল্প বুদ্ধি, কি মতে জানিব এই রচনের শুদ্ধি। অনেক ভাবিয়া মনে চিন্তিল উপায়, তান ভাগ্য যশ কৃতি আচয় সদায়। সেই বলে রচিল পুস্তক পদ্মাবতী, নিজ বুদ্ধি বলে নাহি এতে শকতি। এক্ষণে পণ্ডিত শুনো মোর পরিহার, দোষ ক্ষমি টুটা শোধ গুণে আপনার। গুণ বুঝি দোষ ক্ষেমে যেই জন গুণী,
পণ্ডিত নিন্দক হেন কভু নাহি শুনি। নিন্দক পাপিষ্ঠ খল শত্রু সম হয়, কিঞ্চিত না বুঝি পুনি বহুল দোষয়। না বুঝিয়া কবিত্বেরে বলে মন্দ ছন্দ, পদ এক রচিবারে হয় অন্ধ ধন্দ। কাব্যরত্ন যতেক লুটিল অগ্রগামী, পৃষ্ঠগামী হইয়া তথা কি পাইব আমি। তবে কি বা প্রভুর ভাণ্ডার নাই উন, যত হবে তত বাড়ে এই মহাগুণ। এই ভাবি কবি পাছে করিলে পয়ান, ভালো মন্দ বলে সেই না শুনিল কান। হৃদয় ভাণ্ডার মাঝে যত ছিল পুঞ্জি, মুক্তা বক্ত কল্ল তাহা জিহ্বা করি কুঞ্জি। বচনের কহিবারে মনে করি আশ, কি জানি সরস হয় নতুবা কর্কশ। বচন পদার্থ অতি রত্ন সমতুল, ত্রিভুবনে দিতে নারী বচনের মূল। বচন সংযোগ হয় নর পশু ভিন, বচন অন্তরে মূর্খ পণ্ডিতের চিন। বিষতুল্য বচন বচন সুধারস, বচনে রচনে পুনি দেব হয় বশ। এ বেদ পুরাণ আদি যত মহামন্ত্র, বচনের সুবশ পুনি যত যন্ত্রতন্ত্র। বচন অধিক রত্ন যদি সে থাকিত, স্বর্গহস্তে বচন ভূমিতে না নামিত। তার মাঝে প্রেম কথা মাধুর্য অপার, প্রেম ভাবে সংসার সৃজন করতার। প্রেম বিনে ভাব নাহি, ভাব বিনে রস, ত্রিভুবনে যত দেখো প্রেম হস্তে রস। যার হৃদে জন্মিলে প্রেমের অঙ্কুর, মুক্তিপদ পাইল সে সবার ঠাকুর। প্রেম হস্তে জনমে বিরহ ৩ অক্ষর, পঞ্চক্ষরে বিরহী নীলক্ষ পঞ্চস্বর। যার ঘটে বিরহের জ্যোতি প্রকাশিল, সূক্ষ্ম মুখ্য প্রতি তার আপদ তরিল। বিরহ অনলে যার দহিলা পরাণ, পিতল আঙ্গুটি করে হেম দর্শন। যাহার বচনে হয় বিরহের মায়া, কিবা তার রূপরেখা কিবা তারকায়া। আন ভেষ বাহিরে বিরহ অভ্যন্তর, গোপনে মাণিক্য যেন ধূলির ভিতর। প্রেম বিরহের লক্ষ্যে কনে কবিকুল, কাব্যভাব বুঝি যেই বোঝে তার মূল। যার ভাব রস দেশ সূক্ষ্ম মুখ্য কাম, প্রেম হন্তে সকল যতেক হইল নাম। প্রেম হন্তে পুত্র দ্বারা প্রেম গৃহবাস, প্রেমেতে ধৈর্যতা রূপ প্রেমেতে উদ্দাস। প্রেমমূল ত্রিভুবন যত চরাচর, প্রেম তুল্য বস্তু নাই পৃথিবী ভিতর। প্রেম কবি আলাওল প্রভুর ভাবক, অন্তরে প্রবল পূর্ণ প্রভুর আসক। বঞ্চিত পুরাণ হেতু গুরু সরহন, অম্বচক্ষে জ্যোতি হইল জ্ঞানের আঞ্জন। কাটিল মনের ঘোর শক্তির কৃপানে, রসনাতে রস হইল প্রেমের বচনে। প্রেম পুঁতি পদ্মাবতী রচিতে আশায়, অসাধ্য সাধন মোর গুরু কৃপাময়। প্রেম প্রতি রসিকের করয়ে আশায়, একান্ত সাধন তার গুরু দিবে জয়। ভকতি প্রণতি করি মাগি এহি বর, শুনি গণ মনে হউক আদর। এই পুস্তকের উৎপন্ন হওনের কথা। রাগ লাচারি দীর্ঘ ছন্দ শেখ মোহাম্মদ মতি যখন রচিল পুঁথি শঙ্খ সপ্ত বিংশ নবশত। দিতাওর ঘরস্বর রত্নসেন নৃপবর, সুখ মুখে শুনিয়া মহৎ। যোগী হইয়া নরাধীপ চলিল সিংহল দ্বীপ, ১৬০০ কুমার সঙ্গতি। লঙ্গিবন খণ্ডবাট উত্তর সিংহল ঘাট, নৌকা দিল নৃপ গজপতি। সিংহল দ্বীপেতে গিয়া নানাবিধি দুঃখ পাইয়া, বহু যত্নে পাইল পদ্মাবতী। পক্ষী মুখে শুনি কথা নাগমতী, চিন্তি যুক্তা পুনি দেশে চলিলা নৃপতি। সাগরে পাইয়া ক্লেশ পাইল চিতাওর দেশ কাব্য বহু উৎস আনন্দ। রাঘব চেতন জ্ঞানী অবিমর্ষী কহিবাণী, প্রতি পদে দেখাইল চান্দ। তত্ত্বজানি নৃপবর পুনি কইল দেশান্তর, যাইতে হইল কন্যা দর্শন। বহুল আনন্দ মনে করের কঙ্কন দানে,
পরিতোষে পাঠাইল ব্রাহ্মণ। সুলতান আলাউদ্দিন দিল্লীশ্বর জগদীন প্রচণ্ড প্রতাপ ছত্রধর খণ্ডিত ব্রাহ্মণ তথা কহিল কন্যার কথা শুনি হরষিত নৃপবর। সৃজা নামে বিপ্রবর পাঠাইল রাজ্যস্বর কন্যামাঙ্গী রত্নসেন স্থানে। পদ্মাবতী না পাইয়া সৃজা আইল পলটিয়া শুনি সাহা ক্রোধ কইল মনে। বহুল মাতঙ্গ বাজি চতুরঙ্গ দল সাজি গেল চিতা ওর মারিবারে। দ্বাদশ বৎসর রণ তথা ছিল অখণ্ডন রত্নসেন ধরিল প্রকারে। দিলীশ্বর দেশে আইল নৃপর কারাগারে থুইল তাড়না করিল নানা ভাতি। গৌড়া বাদিলা নাম ছিল রত্নসেন ঠাম মুক্তকল্প কপট যুকতি। চিতাওর দেশে আসি বঞ্চিলে সুখে নিশি পদ্মাবতী সঙ্গে করি রঙ্গ। দেওপাল নৃপ কথা পদ্মাবতী মুখে তথা শুনি নৃপ মন হেল ভঙ্গ। সর্বারম্ভে তথা গিয়া দেওপাল সংহারিয়া যুদ্ধক্ষেত্রে আইল নৃপতি। সপ্তমাস দিনান্তর মইল রত্ন নৃপবর দুই রানী সঙ্গে হইল গতি। পুনি সাজি দিল্লীশ্বর আসি চিতা ওর গড় চিতা ধর্ম নেথলা বিদিত। সতী গতি পদ্মাবতী শুনি সাহা মহামতি মানাইল পরম দুঃখিত। চিতারে ছালাম করি দিল্লীশ্বর গেল ফিরি পুস্তকে এহি বিবরণ। মহাধীর পাত্রবর নানা গুণে বিদ্যাধর শ্রীযুত ঠাকুর মাগন। তাহা নারতি ভাবি হীন আলা ওল কবি রচিলে সুরস পয়ার। ষোড়শী বায়ুজল যতদিন ক্ষিতিতল নামকৃতি বহুক সংসার। সিংহলদ্বীপের বয়ান। রাগ যমক ছন্দ কাব্যকথা সকল সুগন্ধি ভরিপুর। দূরে তো নিকট হয় নিকটেতে দূর নিকটেতে দুজেনেও পুষ্পের কলিকা। দূরে তো নিকটে মধু ঝাঁপে পিপীলিকা। বনখণ্ডে থাকে অলি কমলেতে বস নিয়রে থাকিয়া ভেকে না জানয় রস। এই সূত্রে কবি মোহাম্মদ করি ভক্তি স্থানে প্রকাশিব নিজ মম উক্তি। সিংহল দ্বীপের কথা শুনো এবে শাম